নমস্কার, সোমা উইথ সুননের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা তৃতীয়তম দিন বেরিয়ে পড়েছি। আজকে আমরা কুল্লু নগর যাচ্ছি। তো রাস্তায় বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা মেনলি বোট রাফটিং করেছি। এই বোট রাফটিংয়ে যে ভিডিওগুলো দিচ্ছি এইগুলোতে আমাদের কাছে কোনো ক্যামেরা ছিল না, কারণ এই জলে আমাদের ক্যামেরা নিয়ে যেতে পারবো না। তো যে বোট ড্রাইভ করছিল ওর কাছেই ক্যামেরা ছিল, ওরা ওই ফটো তুলে দিয়েছে বা ভিডিও করেছে। পরে সেই ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করছি। এই যে আমরা বোট রাফটিং করে নিয়েছি, আর এই বোট রাফটিংয়ের জন্য আমাদের এই ড্রেস পরিয়ে দিয়েছে। এই যে লাইট জ্যাকেট পরিয়ে দিয়েছে। তো তার জন্য আমাদেরকে আরেকটা ড্রেসও নিয়ে যেতে হয়েছিল। আমরা আগে থেকে একজন বলেছিল যে এক্সট্রা ড্রেস নিয়ে যেতে। আমাদের এক্সট্রা ড্রেস আমাদের গাড়িতে রেখে এসেছি। তো গাড়িতে ওখানে কথাবার্তা বলে আমরা বোটে উঠে পড়েছি। তো আমাদেরকে প্রথমে 5,000 টাকা বলছিল বোট রাফটিংয়ের জন্য। তো আমরা 4,000 টাকায় কন্ট্যাক্ট করেছি। 4,000 টাকায় রাজি হয়েছে শেষ পর্যন্ত, মানে 1 ঘন্টাতে 4,000 টাকা পুরো যাচ্ছি। এই যে এটা হচ্ছে বিয়াস নদী, এটা হচ্ছে বরফ গলা জলে পুষ্ট নদী। প্রচুর ঠান্ডা, মানে ভীষণ ঠান্ডা, তবে দারুণ এনজয় করেছি আমরা, খুব ভালো লেগেছে। তো আমাদের এতটা ভয় লাগেনি, কারণ আমরা দুজনেই সাঁতার কাটতে জানি, আর ছোটোবেলা থেকেই এইসব সাঁতার কাটা বা নদীতে এইগুলোতে অভ্যস্ত আমি, কারণ আমার বাড়ির সামনে নদী ছিল বা আমাদের বাড়ির ওইদিকে বন্যাও হয়। তো এইগুলোতে জল দেখে আমাদের কোনো ভয়ও লাগেনি, দারুণ এনজয় করেছি। তো আমাদেরকে প্রথমেই যে গাইড করছে আমাদেরকে প্রথমে শিখিয়ে দিয়েছিল কীরকম ঢেউ আসলে কি করতে হয়, বা এই যে দড়িগুলো আছে এই দড়িগুলো ধরে বসতে বলেছে। কোথাও কোথাও জলটা স্টিল রয়েছে আর কোথাও ঢেউ আছে। তো যেখানে জলটা স্টিল আছে সেখানে আমাদের ভিডিও করছে বা ফটো তুলছে, যেখানে ঢেউ আছে সেখানে ধরে বসতে বলছে। যখন বড় ঢেউগুলো হচ্ছে তখন গেট ডাউন বলছে, গেট ডাউন বললে আমাদেরকে নিচে বসতে হচ্ছে। এইগুলো সব কিছুই আমাদেরকে শিখিয়ে দিয়েছিল। তো এইগুলো মেনে চললে কারো কিছু হবে না, আর পড়ে যাওয়ার কোনো চান্স নেই, আর পড়ে গেলেও সবাই ভেসে থাকবে। আর বেশি জলও নেই, যারা সাঁতার কাটতে জানে তাদের তো এমনিতেও কোনো ভয় নেই। আমার তো ভালো লেগেছিল, দারুণ মজা করছি। আমাদেরকে জিজ্ঞাসা করছিল যে সাঁতার কাটতে জানে কি না। আমরা বললাম সাঁতার কাটতে জানি। বলছে তাহলে তো আমরা নদীতে নামবে। আমি বলছি হ্যাঁ নামবো। বলতে আমরা নেমেছিলাম। এই যে দেখুন আমি নামছি, দারুণ লাগছে। আমি নেমেছি, সুনয়নের প্রথম একটু ভয় লাগছিল, কিন্তু আমার তো কোনো ভয় লাগছিল না, আমি নেমেছি, দারুণ লাগছিল, দারুণ মজা করেছি। তবে ভীষণ ঠান্ডা, মাঝে মাঝে হাত তো পুরো কোলাপস হয়ে যাচ্ছে, এত ঠান্ডা। আর জলটাও ভীষণ স্বচ্ছ। তো আমাদের হয়ে গেছে বোট রাফটিংয়ের পর আমরা ড্রেস চেঞ্জ করে আমরা চলে এসেছি একটা শাল ফ্যাক্টরিতে। এই যে ত্রিশলা মহিলা কুটির উদ্যোগ, এই শাল ফ্যাক্টরিতে আমরা কিছু শাল নেব। এই যে শাল উপরে এই যে দোকানগুলো রয়েছে, এখান থেকে আমি শাল নিচ্ছি, এখান থেকে শাল নেওয়া হয়ে গেছে। তো আমরা শাল নিয়ে নিয়েছি। এই যে দেখুন এখানে কীরকমভাবে কি শাল তৈরি করা হয়, এখানে রয়েছে সব কিছু। আমরা শালগুলো নিয়ে নিয়েছি। এই যে ড্রাইভার দেখুন, এই নদীর উপর দিক দিয়ে একটা ব্রিজ আছে। তো আমরা একটা জায়গাতে যাচ্ছি, ওই নদীর ওই পারে একটা ওয়াটারফল আছে, সেই ওয়াটারফলটা দেখতে যাচ্ছি। তাই নদীর মানে ব্রিজ থেকে এই বিয়াস নদীটা দেখতে দারুণ সুন্দর লাগছিল বলে আমি ভিডিওটা তুলে নিয়েছি, খুবই ভালো লাগছিল। এই যে দেখুন ব্রিজটা একদম সরু ব্রিজ, শুধুমাত্র এই গাড়িটাই পাস করতে পারবে। তো আমরা চলে এসেছি এই যে একটা জলপ্রপাতের কাছে, এই যে মানে সেই উঁচু পাহাড় দিয়ে বরফ গলা জলটা নামছে। এই যে দূর থেকে এখন ভিডিওটা করছে, দারুণ সামনে থেকে গেছে, দারুণ সুন্দর, একদম স্বচ্ছ জলটা, একদম মানে ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তো হাতে নিয়ে দেখছিলাম জলটা কতটা ঠান্ডা, ভীষণ ঠান্ডা জলটা, দারুণ সুন্দর লাগছে। তা আমরা জলপ্রপাতও দেখে নিয়েছি। এইবার যাব আমরা একটা, এই যে বৌদ্ধ মন্দির আছে এখানে। আমরা প্রথম দিন একটা বৌদ্ধ মন্দির দেখেছিলাম, তার থেকেও বড় একটা বৌদ্ধ মন্দির আছে, সেইটা আমরা রাস্তায় পড়েছে। তো ড্রাইভার বললো এখানেও একটা বৌদ্ধ মন্দির আছে, তো আমাদেরকে দেখালো। এই যে দেখুন এখানে দারুণ সুন্দর, এরিয়াটা দারুণ সুন্দর। বৌদ্ধ মন্দির মানে আমি এই প্রথম এই যে দুটো বৌদ্ধ মন্দির দেখলাম, প্রথম দিন একটা আর আজকে একটা, দারুণ সুন্দর লাগছে, খুব বড় মন্দিরটা। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো আমি বৌদ্ধ মন্দির কোথাও দেখিনি,
তো হিমাচলে এসে দেখতে পেলাম, দারুণ সুন্দর লাগছে। বৌদ্ধদের মূর্তি করা আছে। হ্যাঁ, তো এখানে আমি একটা জায়গায় উষ্ণপ্রস্রবণও আছে। তো উষ্ণপ্রস্রবণের ছবিটা আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ এই যে যেটা ন্যাচারালি গরম জল বেরোয়, কারণ সেখানে অনেক মহিলারা স্নান করছিলো, তাই ভিডিওটা করতে পারিনি। তাই উষ্ণপ্রস্রবণটা রাস্তায় দেখে চলে এসেছি, তাই ভিডিওটা দিতে পারিনি। আর তারপরে এই বৌদ্ধ মন্দিরে চলে এসেছি। এই যে বৌদ্ধ মন্দিরের সাইডে দেখুন, চারিদিকে শুধু পাহাড় পাহাড়। এই বৌদ্ধ মন্দিরের ভিতরে ধর্মশালা রয়েছে। এই যে এটা হচ্ছে মেন মন্দির, এই যে উপরটা, এই যে এখানে দেখুন, এই যে ভিতরটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে এইগুলো সব ম্যাট পাতা রয়েছে। এগুলো আমরা বসতে পারবো না, যারা ওই ধ্যান ট্যান করে তারা এসে বসে এখানে। এই যে দারুণ সুন্দর লাগছে। আর এখানে আমি দেখছি এই যে বৌদ্ধদেবের পূজা করেছে, যে মানে এত, এই যে মূর্তিগুলো দেখুন, মানে এত প্রসাদ দিয়েছে, আমি কোথাও দেখিনি যে এত প্রসাদ দিয়ে পুজো করতে। এই যে দেখুন, ভিডিওটা ভালো করে দেখুন। এই যে কাঁচের ভিতরে রয়েছে বলে ছবিগুলো একটু আবছা আবছা আসছে, পরিষ্কার নয়। দারুণ সুন্দর লাগছে দেখতে, এত পরিষ্কার, এত মানে উজ্জ্বল লাগছে দেখতে, খুবই ভালো লাগছিলো। আর এই জায়গাটা এতটা সাইলেন্ট জোন ছিল, এত শান্ত পরিবেশ। এখানে লেখাই ছিল এটা সাইলেন্ট প্লেস। তো খুবই ভালো লাগছিলো। এই যে দেখুন, এত প্রসাদ দিয়েছে, মানে কত ধরনের প্রসাদ, বিভিন্ন ধরনের প্রসাদ আছে। তো এর মাঝে আমরা দুজনে সেলফিও তুলছি, আমাদের পিছনেও আরেকজন কাপেল রয়েছে, তারাও সেলফি তুলছে। সেলফি তোলায় ব্যস্ত। এখানে ভিতরে বেশিক্ষণ থাকিনি, কারণ সাইলেন্ট জন্য ওখানে দেখছি কতজন ধ্যান ট্যান করছে, তাই আমি আর এখানে থাকতে ভালো লাগলো না বেশিক্ষণ, আমি চলে এসেছি। মানে জায়গাটা খুবই সুন্দর, খুবই শান্ত পরিবেশ। বৌদ্ধ মন্দিরগুলো সত্যিই খুবই ভালো লাগছে আমার। এই যে এখানে একটা বিশাল বড় ঘন্টার মতন দেওয়া আছে দেখছি। এই যে মন্দির থেকে বাইরের ভিউটা দেখুন, দারুণ সুন্দর লাগছে। তো আমাদের দেখা হয়ে গেছে, তো আমরা এখন হোটেলে ফিরছি। হোটেলে ফিরবো, তারপর সব কিছু জিনিসপত্র গুছিয়ে নেব, কারণ আমাদের আজকে 5টার সময় বাস আছে। তো আমাদেরকে বাসগুলো ছেড়ে দিয়ে, গাড়িটা ছেড়ে দিয়ে আসবে বাসের কাছে। এই যে লাস্ট আপনাদেরকে হোটেলটা একবার দেখাচ্ছি, আমাদের জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে। এই যে দেখুন, এই যে চারদিকটা দেখুন, হোটেলটা খুব ভালো ছিল, খুবই সুন্দর। এই যে গ্লাস লাগানো আছে চারদিকটাতে। বিছানাটা তো পুরো একদম অবস্থা খারাপ করে দিয়ে চলে যাচ্ছে এবারে। এই যে, তো চলুন এবার যাই আমরা। এই গাড়িটা ধরবো, আমাদের গাড়িটা পৌঁছে দিয়ে আসবে বাসের কাছে। তো আজকে ফিরছি আমরা। ফিরবার সময় বাসে চেপে পড়েছি, অবস্থা খুবই খারাপ, সর্দি হয়ে গেছে, নাক দিয়ে ঝরেই পড়েছে। তো আমরা ফিরছি এখন, খুবই অসুস্থ শরীর। ফিরেছি, আপনাদের সাথে কথা বলছি। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।